ছোটবেলার গল্প করি না অনেক দিন হলো। আমার ছোটবেলা এমনই এক ছোটবেলা, যেটা নিয়ে লিখতে বসলে শেষ করাটা হবে নিতান্তই একটা ব্যর্থ চেষ্টা মাত্র। আমি যখন স্কুলে পড়তাম তখন কোনো কিছুই নিজের পছন্দে কিনতাম না। সবসময় বাবা মার পছন্দই আমার পছন্দ ছিল। বাবা এবং মা না চাইতেই সব কিছু এনে দিত, একেবারে নিজের হাতে করে, নিজের হাজার সীমাবদ্ধতা সত্ত্বেও। আমি একান্ত বাধ্য মেয়ে যে ছিলাম। বাবা যা বলতো, মা যা বলতো তাই ছিল শিরোধার্য। পূজার জামা কাপড়েও বাবা মার যা যা পছন্দ সেটাই আমার পছন্দ ছিল। অবাক হই এখন এইটা ভেবে যে বাবা কিংবা মা যে জামাটা নিয়ে এসে বলতো, মা এই জামাটা কেমন হয়েছে দেখ তো, এটায় তোরে মানাবে বেশ ভালো, আমি সেটাতেই নিজেকে সুন্দর দেখতাম। এর সবচেয়ে বড় কারণ আমি যে মা বাবার ভক্ত ছিলাম একান্ত। বাবা ছিল কবি, সাহিত্যিক, শিল্পী, এক কথায় সুন্দরের পূজারী। তার পছন্দের সাথে দ্বিমত করার কারণ আমি কিছুতেই খুঁজে বের করে পারতাম না। তাই এটা জেনেই বাবা যখন যেমন সামর্থ্য থাকতো তখন তেমন জামা কাপড় কিনে আনতো, আর সেটা পরেই আমি ঘুরতে বের হতাম। নতুন জামা কাপড়ের প্রতি আমার একটা অন্য রকম টান ছিল। নতুন কিছু পেলেই আমি সেটাকে রাতে ঘুমানোর সময় বালিশের পাশে রেখে ঘুমাতাম, অর্থাৎ ঘুমের সময়টুকু সেটাকে কাছে রাখতে চাইতাম। একবার হয়েছে কি, নতুন জুতো কিনে দিয়েছিল বাবা। আমার তো বাতিক জুতো পায়ে দিলাম না সেই প্রথম দিন। যথারীতি পাদুকা মহারাজের স্থান হলো আমার মাথার কাছে বালিশের পাশে। ও মা, সে কি ভোগান্তি! গন্ধে যে আর ঘুম আসে না, জুতোর গন্ধ বলে কথা। শেষমেশ বাবা বুঝতে পেরে খাটের কাছে এসে বলেছিল, বাবা জুতাটা না হয় আজকে পায়ের কাছেই রাখ, তুই তো না হলে ঘুমাতেই পারবি না মা, নতুন জুতো বলে কথা, আজকে মাথার কাছেই রেখে তুই ঘুমা। ছোটবেলার কথা শুনলেই যেন অনেক স্মৃতি মনে পড়ে যায়। বৃষ্টির দিনে বাগান থেকে আম কুড়ানোর কথা মনে পড়ে যায়। কেমন করে বৃষ্টির দিনে ছাতা মাথায় দিয়ে বাড়ি ফিরতাম। শীতের সকালে আগুন পোহানোর কথাও মনে পড়ে যায়। আমরা বড় হয়ে ছোটবেলার অনেক কথা ভুলে গেছি, কিন্তু কিছু কথা আজও এমন আছে যা কখনো ভোলা যায় না। ছোটবেলার সকলের আদরের মানুষটাই ছিলাম আমরা। ছোটবেলা কতটাই না দুষ্টুমি করেছি, কত জনের বাগান থেকে কত কি চুরি করে এনেছি। এইগুলো মনে হলে ইচ্ছে করে আবারও যদি ছোটবেলায় যেতে পারতাম, যদি ওই দিনগুলো ফিরে পেতাম, কতটাই না সুন্দর হতো। কত সুন্দর দিনগুলো ছিল আমাদের ছোটবেলা। ছোটবেলায় স্কুলে বই নিয়ে যাওয়া আর ছুটির যে অপেক্ষাটা ছিল সেটা অনেক সুন্দর ছিল, যেটা এখন আর খুঁজে পাওয়া যায় না। যত বড় হচ্ছি ছোটবেলাটাও আমাদের থেকে দূরে চলে যেতে লাগলো। এখন আর আগের মতো বৃষ্টিতে আমও কুড়াতে পারি না, আগের দিনের মতো নদীতেও যাওয়া হয়ে ওঠে না। ছোটবেলা শুধু এখন স্মৃতিই হয়ে রয়ে গেল। এই স্মৃতিগুলো শুধু এখন গল্প নামে পরিচয় পেয়েছে। এখন মাঝে মাঝে ছোটবেলায় হারিয়ে যেতে মন চায়, কিন্তু সেটা তো আর পারা যায় না। এখন আমি শুধু অন্যের বোঝা হয়ে গেছি। যত বয়স বাড়ছে তত কোনো মূল্য নেই আমার। এখন শুধু অপ্রয়োজনীয় বস্তুতে পরিবর্তন হয়েছে। যত বয়স বাড়ছে ততই মনে হচ্ছে
বয়স বাড়লেই কেবল কেউ বড় হয়ে ওঠে না, সময় কোনো মানুষকে বড় করে তোলে। কারণ সময়ের সাথে চেনা মানুষই যে অচেনা হয়ে ওঠে, আবার অচেনা মানুষও হয়ে ওঠে চেনা, আবার কখনো চেনা কেউ চেনাই থেকে যায়। এ জীবন বড় জটিল, কোন পথে নিয়ে যায় বোঝা বড়ই মুশকিল। চৈত্রের শেষে নাকি পাতা ওড়ে, ঠিক এমনভাবেই এসো না হে শৈশব। ঘুমট ভ্যাপসা অন্তরাল ভেঙে রোমের ছাওয়ায় প্রাপ্তি না থাক তৃপ্তি হয়ে। এসো হে শৈশব, শুধু একবার এসো, সেই যে সেই রূপে, না না এমন গোছানো না, সেই এলোমেলো খামখেয়ালি হাওয়ার জালে জড়িয়ে পড়া সেই শৈশব। সন্ধে নামার আগে তাল দিঘির কালো জলে এ হিজল বুক পেতে বিছিয়ে থাকবো। হ্যাঁ সত্যি, আর কোনো দ্বিধায় রাখবো না, শুধু আঁচল ভরে তোমায় কুড়িয়ে নেব আমার সেই ছোটবেলা।